হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন বিল্লাল ভয়েস স্টুডিও। থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন আজকে আমরা কী বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। যারা বিমান চালায় তাদেরকে বলা হয় পাইলট, যারা গাড়ি চালায় তাদেরকে বলা হয় ড্রাইভার, যারা জাহাজ চালায় তাদেরকে বলা হয় নাবিক, যারা রেল চালায় তাদেরকে কী বলা হয়? প্রথমত, রেলগাড়ির কোনো চালককে ড্রাইভার বলা হয় না, তাদেরকে বলা হয় লোগো মাস্টার। দ্বিতীয়ত, লোগো মাস্টারের কোনো লাইসেন্স কোনো প্রতিষ্ঠান থেকে নিতে হয় না, রেল কর্তৃপক্ষ এটা প্রয়োজনীয় ট্রেনিং দিয়ে থাকেন। প্রয়োজন সাপেক্ষে রেল কর্তৃপক্ষ প্রায়শই জাতীয় দৈনিক পত্রিকার মাধ্যমে সহকারী লোগো মাস্টারের নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে থাকে। কিছুদিন আগেও বেশ কিছু সংখ্যক সহকারী লোগো মাস্টার নিয়োগ প্রক্রিয়া শেষ করা হয়েছে। সহকারী লোগো মাস্টার থেকে একজন পূর্ণাঙ্গ লোগো মাস্টার হতে 8 থেকে 10 বছর অথবা এর বেশি সময় লাগতে পারে। কেননা লোগো মাস্টার একটি খুবই গুরুত্বপূর্ণ পদ, এই পদের ভুলের কোনো স্থান নেই। একটি ভুলের কারণে হাজার হাজার যাত্রীর জীবন ক্ষতির শিকার হতে পারে। একটি লোগোমেটিক ইঞ্জিন অপারেটিং করা খুবই জটিল পদ্ধতি। লোগো মাস্টার গ্রেড পদ 2 ও নিয়োগ পেয়ে মিনিমাম এসএসসি বিজ্ঞান ডিপ্লোমা পাস যোগ্যতা থাকতে হবে। সহকারী লোগো মাস্টার গ্রেড 2 হতে 3 বছর পর সহকারী লোগো মাস্টার গ্রেড 1, তারপর 5 থেকে 7 বছর পর এলএমএস শাটিং মাস্টার এবং তারপর যোগ্যতা এবং সামর্থ্য অনুযায়ী পূর্ণাঙ্গ লোগো মাস্টার পদে পদোন্নতি হয়ে আনুমানিক 8 থেকে 10 বছর পর বা আরও 15 থেকে 20 বছর সময় লেগে যায়। আর যারা এই পরীক্ষায় পাশ করতে পারেন তারা পদোন্নতি পায়। অনেক ক্ষেত্রে তখন তাদের অনন্তনগর ট্রেন চালানোর যোগ্যতাও থাকে না, ফলে তাদেরকে লোকাল ট্রেন ও মালগাড়ি চালাতে হয় শুধু। এই পদের বিভিন্ন পদবি নিম্ন: লোগো মাস্টার পদবি গ্রেড 1, সহকারী লোগো মাস্টার পদবি গ্রেড 2, সাব লোগো মাস্টার পদবি গ্রেড 3। বেতন ভাতা সরকারি স্কেল অনুযায়ী হয়। মাইনেজ হিসাবে অতিরিক্ত বেতন স্কেল অনুযায়ী হয়ে থাকে। 100 মাইলকে 1 দিনের সমপরিমাণ বেতন হিসাবে গণ্য করা হয়। সেই বেতন উত্তর পদবি অনুযায়ী স্কেল মোতাবেক হয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা ট্রেনের লোগো মাস্টার সম্বন্ধে ধারণা ক্লিয়ার হলাম। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আপনাদের উৎসাহিত পেলে আমরা আরও নতুন নতুন ভিডিও আনতে আগ্রহী হব। সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।